আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি 22 কিলোওয়াট মোটর কীভাবে রিওয়াইন্ডিং করা হয়। এটি আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা শিখতে পারবেন এবং আপনারা অনেক উপকৃত হবেন। তো কথা না বাড়িয়ে চলেন বন্ধুরা, আমরা রিওয়াইন্ডিংটা দেখি। তো দর্শক, এই মুহূর্তে আমরা 22 কিলোওয়াটের মোটরটি রিওয়াইন্ডিংয়ের জন্য প্রস্তুত করছি। তো এখানে রিওয়াইন্ডিং করতে গেলে আপনাকে আগে মোটরটি খুলতে হবে। তো কিভাবে খুলতেছে আপনারা একটু লক্ষ্য করেন ভালো করে। তো আমরা দেখতে পাচ্ছি মোটরের পাওয়ার কানেকশন খোলা হচ্ছে। যিনি কাজ করছে ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলী। উনি একজন দক্ষ টেকনিশিয়ান। উনি আমাদের এই কোম্পানিতে অনেক দিন যাবৎ কাজ করে আসছে। তো দর্শক, আপনারা হয়তোবা একটি কথা খুব ভালো করেই জানেন যে দক্ষ লোকের সাথে থাকলে, দক্ষ লোকের সাথে কাজ করলে একজন অদক্ষ লোক ধীরে ধীরে দক্ষ হয়ে ওঠে। তো আমাদের এখানে যে টেকনিশিয়ানরা কাজ করছেন ওনারা অনেক দক্ষ, ওনাদের অনেক অভিজ্ঞতা আছে। তো আমি আশা করি আপনারা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে একটি মোটর কিভাবে রিওয়াইন্ডিং করা হয় তা সম্পূর্ণভাবে আপনারা শিখতে পারবেন বা আপনাদেরকে শিখাতে সাহায্য করবে। আমরা দেখতে পাচ্ছি মোটরের পাওয়ার কানেকশনগুলো খোলা হচ্ছে। তো ধীরে ধীরে কাজ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। তো দেখা যাচ্ছে ধীরে ধীরে নাট বোল্ট ব্যাক কভার খোলা হয়ে যাচ্ছে। আপনারা ভালো করে খেয়াল করবেন, দেখেন কিভাবে খুলতেছে। তো এই মুহূর্তে আমাদের রোটর শেপটি বের করা হচ্ছে। দেখেন বের করা হয়ে গেল। এরপর তো রোটর শেপটা খোলা হয়ে গেছে। তো আমরা এই মুহূর্তে মোটরটি উল্টিয়ে দেখব যে কয়েলটা আসলে কী জন্য বার্ন হয়েছে। হ্যাঁ, আমাদের এটা দেখা খুব জরুরি। আগে আমাদের খেয়াল করতে হবে কোথায় এবং কেন বার্ন হয়েছে। ঠিক আছে দর্শক? তো দর্শক, এই মুহূর্তে আমরা চেক করতেছি যে আসলে আমাদের এই কয়েলটা যে পুড়ে গেছে। তো আমরা চেক করতেছি যে আসলে কেন, কারণটা খুঁজে বের করার চেষ্টা করছি। তো আমি যেটা দেখলাম, আমার অভিজ্ঞতা থেকে আমার মনে হচ্ছে যে এখানে একটি ফেজ পুড়ে গেছে। আসলে ফেজ কেন পুড়ে যায় এটা আমাদেরকে জানতে হবে। হ্যাঁ দর্শক, আমাদেরকে জানতে হবে ফেজ কেন পুড়ে যায়। আসলে যখন এইসব তো আসলে হয়তোবা আপনারা মোটরটি এতক্ষণে চিনে ফেলেছেন। এটা হচ্ছে 3 ফেজ ইন্ডাকশন মোটর, অর্থাৎ আমাদের এখানে এটা হচ্ছে হাই ভোল্টেজ মোটর। হ্যাঁ, এখানে যে কোনো একটা ফেজ পুড়ে যাওয়ার কারণ অনেক কারণ হতে পারে। তার মধ্যে অন্যতম কারণ আপনারা ধরতে পারেন ভোল্টেজের তারতম্য। হ্যাঁ, ভোল্টেজের তারতম্য হলে এখানে হচ্ছে এরকম একটা ফেজ পুড়ে যাবে, যেটাকে আমরা বলি ওভার ভোল্টেজ। হ্যাঁ, ওভার ভোল্টেজ হওয়ার ফলে হচ্ছে একটা ফেজ পুড়ে যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মোটরটি ওরা খুলতেছে। হ্যাঁ, আরেকটা কথা দর্শক, অবশ্যই যদি ভালো লাগে, একটু সামান্য উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনারা যদি সামান্য উপকৃত হন এটা করে থাকবেন। আমাদের এই মুহূর্তে কয়েলের মাথা কাটানো শেষ হয়ে গেছে। এখন এটাতে আমরা কয়েলগুলো যাতে এক প্রান্ত ধরে টান মারলে অপর প্রান্তে সহজে বের হয়ে যায়, এজন্য আমরা এখানে থিনার ব্যবহার করতে পারি। হ্যাঁ, থিনার ব্যবহার করলে অপর প্রান্ত ধরে টান মারলে সহজেই কয়েলটা বের হয়ে আসবে। তো দেখেন থিনার মারতেছে, এভাবেই থিনার মেরে নেবেন আপনারা, তাতে করে আপনাদের কাজ কমে যাবে। খুব সহজেই আপনি কাজটি করতে পারবেন। আমাদের দক্ষ ইলেকট্রিশিয়ান, উনি খুব মনোযোগ সহকারে কাজটা করতেছেন। বলে রাখি দর্শকরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। দেখেন মোটরটি উল্টিয়ে নিচ্ছে। এখন এই অপর প্রান্ত ধরে টান মেরে সবগুলো কয়েল বের করবে আস্তে আস্তে। যেহেতু এগুলো নষ্ট হয়ে গেছে, সেহেতু আর নষ্ট হওয়ার কোনো কিছু নাই এখানে। তো এইভাবে ধীরে ধীরে বের করতে হবে। তো ধীরে ধীরে আমাদের কাজ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এর পরের কাজগুলো আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন।
কেননা এটা যেহেতু নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, এটা যে কেউ খুলতে পারবে। সামান্য একটু কাজ জানা থাকলে আপনি এটা খুব সহজে খুব কম সময়ের মধ্যে খুলতে পারবেন। কিন্তু এর পরবর্তীতে যে কাজটা আমরা করব সেটাকেই বলে রিওয়াইন্ডিং। হ্যাঁ, তো সেটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের একটা লাইক এবং একটি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আমাদের কয়েলগুলো বের করে নিয়ে আসা হচ্ছে। তো আমাদের কাজ এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে থাকেন। আপনারা এটা মনোযোগ দিয়ে দেখলে আপনাদের কাজ করা সহজ হয়ে যাবে। হ্যাঁ, আমরা যারা ইলেকট্রিশিয়ান আছি তারা কম বেশি এই কাজের সাথে জড়িত। হ্যাঁ, তো তারপরেও আমি ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে যারা নতুন আছে, যারা নতুন ইলেকট্রিশিয়ানে যোগ দিবে বা যারা কাজ শিখতে ইচ্ছুক তাদের জন্য ভিডিওটি করা। হ্যাঁ, তারা হয়তো বা এখানে কীভাবে কাজ করা হয় এটি যদি তারা দেখে তাহলে তারা অনেক উপকৃত হবে। তো মূলত যারা আমাদের থেকে বেশি জানেন, বেশি কাজ পারেন, হ্যাঁ, আসলে সবাই যেহেতু সব কিছু জানে না, সেক্ষেত্রে আপনি আমার থেকে বেশি জানবেন, আপনার থেকে অন্য কেউ বেশি জানবে, এটাই স্বাভাবিক। তো দেখেন আমাদের কয়েলগুলো বের হয়ে গেছে, আমাদের ভিতরে যে ফাইবারগুলো আছে, হ্যাঁ, আমরা এখন ধীরে ধীরে ফাইবারগুলো বের করে নিয়ে আসতেছি। দেখছেন অনেক সহজেই ফাইবারগুলো বের হয়ে আসতেছে। আপনারা হয়তোবা খেয়াল করে দেখবেন, আমরা যখন কয়েলগুলো হচ্ছে কাটা অবস্থায় কিছু থিনার দিয়েছিলাম, যার কারণে কয়েল তারপর ফাইবার খুব সহজেই বের হয়ে আসতেছে। হাওয়া মেরে আমরা পরিষ্কার করে নেব যাতে যে কয়েল আমাদের বার্ন হয়েছিল বা ফাইবারের কোনো অংশ এখানে ভিতরে থাকতে পারে, তো ভালোভাবে পরিষ্কার করে নেব। আমরা এই মুহূর্তে থিনার এবং হাওয়া দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দর্শক, আমরা হচ্ছে নতুন, হ্যাঁ, তো আমরা এখানে জানি না আমাদের যে উপস্থাপনা বা আমাদের যে ভিডিও কোয়ালিটি জানি না কেমন, তবে আশা করি আপনারা আমাদের সাহায্য করলে, আপনারা আমাদের পাশে থাকলে আমরা সামনের দিকে আগাতে পারবো। ফাইবার কেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ, ফাইবার সঠিক মাপে সঠিক নিয়মে কাটতে হবে। মোটর রিওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে ফাইবার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশরাফুল ইসলাম ভাই সিনিয়র ইলেকট্রিশিয়ান, উনি ফাইবারগুলো লাগিয়ে নিচ্ছে। তো দর্শক, আমাদের কাজ অনেক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। সবশেষে একটি কথাই দর্শক, আমাদেরকে আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তোবা আমাদের এই ভিডিওর মাধ্যমে অনেকেই, আপনারা উপকৃত না হলে আপনাদের ছোটো ভাই বা নতুন যারা আসছে তারা অনেকেই উপকৃত হবে। তো আশা করি বড় ছোট নতুন পুরাতন সবাই আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকে হেল্প করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, তাতে করে আমরা উৎসাহিত হয়ে সামনে এগোতে পারবো। আলী ভাই উনি আমাদের ইলেকট্রিশিয়ান। আমরা আমাদের ঠিকানা হচ্ছে, আমরা গড়গড়িয়া মাস্টার বাড়ি, শ্রীপুর, গাজীপুরে থাকি। আমরা মূলত সবাই একই জায়গায় কাজ করি, একটা কোম্পানিতে, প্রাইভেট কোম্পানিতে। তো বুঝতেই পারছেন, প্রাইভেট কোম্পানি, আমাদেরকে সবসময় কাজ করতে হয়। আলী ভাই আশরাফুল ভাইয়ের মধ্যে কথোপকথন চলছে। আসলে ভিডিওতে ওদের কথা মিউট করা আছে, হ্যাঁ, যার কারণে আমরা হচ্ছে এক্সট্রা ভয়েস দেওয়ার ফলে হয়তো বা এরকম মনে হচ্ছে, তাই ওনাদের কথা আপনারা শুনতে পাচ্ছেন না। যদি আপনারা চান তাহলে ওনাদের কথাও শুনতে পারবেন, ওনারাও উপস্থাপনা করতে পারে, কিন্তু তার জন্য আমাদেরকে সাপোর্ট করতে হবে। আমাদের ফাইবার লাগানো শেষ হয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা কয়েল নেব। কয়েল হচ্ছে প্রয়োজন অনুসারে, এটাকে বলে হচ্ছে আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কয়েল নিতে হবে। এটা হচ্ছে ফার্মা, কয়েল ফার্মা। তো দেখেন আমাদের ইলেকট্রিশিয়ান কয়েল নেওয়ার প্রস্তুতি চলছে। দেখেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে একদম আমার মনে হচ্ছে যে আপনারা মোটামুটি একটি মোটর
22 কিলোওয়াট বা যত বড় হোক বা যত ছোট হোক, আপনারা কিভাবে মোটর রিওয়াইন্ডিং করা হয় এই সম্পর্কে আপনারা মোটামুটি ধারণা পেয়ে যাবেন। এই যে আমাদের কয়েলগুলো মূলত গাজী ওয়্যার্স লিমিটেডের পণ্য। আমাদের কোম্পানিতে আমরা গাজী ওয়্যার্স লিমিটেডের এই কয়েল ব্যবহার করে থাকি। এখানে হচ্ছে যেটাকে সহজভাবে মানে যাতে সবাই বুঝতে পারে, আমরা যদি সেই হিসাবে বলি, তো এখানে এই 22 কিলোওয়াট মোটরটি রিওয়াইন্ডিং করতে আমাদের প্রয়োজন 20 নাম্বার দুটা আর 19 নাম্বার দুটা। হ্যাঁ, এটা কয়েলের পরিমাপ, যেটা সহজভাবে বললে আপনারা সবাই বুঝতে পারবেন। তো আমাদের কয়েল নেওয়ার প্রক্রিয়া চলমান আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ফর্মা হিসাবে নেওয়া হচ্ছে। আমাদের হচ্ছে আমরা যে 3 ফেজ মোটর ব্যবহার করি, আসলে 3টা ফেজের জন্য 3টা কয়েল লাগবে। তো এখানে 3টা কয়েল, একটা করে 6 ফর্মাতে 1 কয়েল। তো আমাদের 3টা হচ্ছে কয়েলের জন্য 18 ফর্মা লাগবে। তো যেহেতু এগুলো আমাদের 3 ফেজ মোটর, সেক্ষেত্রে এরকম করে নেওয়া। আর দর্শক, আমরা যে সব জানি তা না, আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দিবেন, তাহলে আমরা শিখতে পারবো। হ্যাঁ, আমরা শিখতে পারবো, আপনাদেরকে আমরা শেখাতে পারবো। আমরা যা জানি আপনারা জানবেন, আপনারা যা জানেন আমরা তা জানবো। এভাবেই তো আমাদের এগিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে 3টা কয়েল হয়ে গেছে। এরকম আরও 3টা হলে তারপরে আমাদের 1 কয়েল হবে। এভাবে 3টা কয়েল নিতে হবে। তাহলে আমাদের লাগবে হচ্ছে 18 ফর্মা। এগুলো আমরা পর্যায়ক্রমে ধীরে ধীরে নিয়ে নেব। পরবর্তী 3টা ফর্মা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের। এই মুহূর্তে আমাদেরকে ফর্মা করে দেখাচ্ছে মোহাম্মদ আলী ভাই। উনি অনেক এক্সপার্ট, উনি এই কাজগুলো অনেক ভালোভাবে সুন্দরভাবে গুছিয়ে করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাদের বাকি 3টা ফর্মা নেওয়া হবে, তারপরে হবে আমাদের মোট 6 ফর্মা। ইমতিয়াজ ভাই, উনি আমাদের একজন এখানকার সহকর্মী। হ্যাঁ, উনি লাইসেন্স প্রাপ্ত, ওনারও অনেক অভিজ্ঞতা। তো দর্শক, আমাদের হচ্ছে বাকি 3টি ফর্মা নেওয়া হচ্ছে ধীরে ধীরে। মোটামুটি নেওয়া হয়ে গেছে। আমাদের এই 6 ফর্মা মিলে হবে 1 কয়েল। হ্যাঁ, এভাবে আমাদের পর্যায়ক্রমে 3টি কয়েল দিতে হবে। 1 2 3 4 5 6। আমাদের 6 ফর্মা করে মোট 18টি ফর্মা নিয়ে 3টি কয়েল পরিপূর্ণ করতে হবে। তো এই মুহূর্তে আশরাফুল ভাই আশরাফুল ভাই আমাদের রিওয়াইন্ডিংটা শুরু করে দিয়েছে। উনি আর্মেচারে কয়েল ঢুকিয়ে দিচ্ছেন। কীভাবে খুব সহজেই এবং খুব দ্রুত গতিতে কাজ করা যায় সুন্দরভাবে, তা আপনারা দেখতে পাবেন। এখানে আশরাফুল ভাই আর্মেচারের ভিতরে কয়েল ঢুকাচ্ছে। এভাবে পর্যায়ক্রমে আমাদের সবগুলো কয়েল ঢুকিয়ে নিতে হবে। প্রত্যেকটা কয়েলের জন্য যা যা কয়েল আছে ফর্মা আকারে সবগুলো আমাদেরকে এখানে ঢুকিয়ে নিতে হবে। দর্শক, এই কয়েল ফাইবারে ঢুকানোর ক্ষেত্রে আপনাদের প্রচুর অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ কোনোভাবে যদি আমাদের কয়েলের ইনসুলেশন ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ, তাহলে সহজভাবে বলতে গেলে তখন বডি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কাজটি পরিপূর্ণভাবে হবে না। তো এটা যখন আপনারা ফাইবারের কয়েল ঢুকাবেন, খুব সাবধানতার সাথে ঢুকাবেন এবং আলতোভাবে ফাইবার টানবেন, যাতে আমাদের কয়েলে আঁচড় না লাগে। হ্যাঁ, এই বিষয়টি আপনাদের খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আমরা অনেক সময় তাড়াহুড়া করে, অনেক জোর জবরদস্তি করে কাজ করে থাকি। আসলে আমাদের কাজ করতে হবে ধীরে ধীরে এবং সুন্দর মতো, কাজটি যাতে সাবলীল হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা তাড়াহুড়া করতে গিয়ে
দ্রুত দ্রুত গতিতে কাজ করতে গিয়ে যদি আমাদের কাজটি পিছায় যায়, আমরা যদি পিছিয়ে পড়ি, তাহলে আসলে সে কাজের কোনো ভ্যালু থাকে না আমাদের। তো সেই জন্য আমাদেরকে খুব সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে। এই মুহূর্তে আশরাফুল ভাই আমাদের রিওয়াইন্ডিংয়ের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, এটাই মূলত রিওয়াইন্ডিং। এভাবেই আসলে ধীরে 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 একটি মোটর রিওয়াইন্ডিং করা হয়। আপনারা যারা নতুন এসেছেন তারা হয়তোবা অনেকটা উপকৃত হতে পারবেন। এগুলো খুব আলতোভাবে লাগাতে হবে যাতে আমাদের ইনসুলেশন একটু ক্ষতিগ্রস্ত না হয়। আলী ভাই উনি বাকি কয়েলগুলো নেওয়ার কাজ করতেছেন। আশরাফুল ভাই এদিকে রিওয়াইন্ডিং শুরু করে দিয়েছেন। দর্শক, এসব রিওয়াইন্ডিং আপনারা তখনই করতে পারবেন যখনই আপনারা আমাদের থেকে বা আপনাদের যারা নতুন আছে, বিশেষ করে তাদের জন্য বলছি, যারা নতুন আছে তাদের সিনিয়রের কাছে বা এরকম অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে, আপনারা সেখান থেকে এভাবে দেখে দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। কারণ মূলত যারা মানুষের জন্য আমরা আপনাদেরকে জানি না কতটুকু উপকৃত করতে পারবো, তবে আমরা চেষ্টা করছি যাতে আমাদের থেকে কেউ সামান্য কোনো জ্ঞান নিয়ে সামনের দিকে এগোতে পারে। হ্যাঁ, বা আমরা কারো কাছ থেকে একটু জ্ঞান নিয়ে আমরা সামনের দিকে এগোতে পারি। আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেবেন। হ্যাঁ, তাতে করে সামনে যখন আমরা এ ধরনের আরও কাজ করব, তখন আমাদের ভুলগুলো সংশোধন হয়ে যাবে। আমাদের কয়েল ঢোকানোর কাজ চলছে আর্মেচারে। দেখি আশরাফুল ভাই উনি অনেক মনোযোগ দিয়ে কাজ করছেন। উনি সবসময় সব কাজ উনি মনোযোগ দিয়ে করে থাকেন, কারণ উনি চান না ওনার কাজে কোনো ভুল হয়ে যাক, তাই উনি ওনার কাজ সবসময় মনোযোগ দিয়ে করে থাকেন। দেখেন আমাদের মোটামুটি একটি কয়েল প্রায় শেষের দিকে, এটি একটি কয়েল শেষ হয়ে গেছে। এখন আশরাফুল ভাই পরবর্তী কয়েল লাগানোর জন্য রেডি হবেন। আপনারা যখন হাতে কলমে কাজটি করবেন তখন আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে। আসলে আমরা কি পারি কি না পারি সেটা করতে গেলেই বোঝা যায়। মুখে বলা একরকম, কাজে একরকম। কেউ বলতে পারে করতে পারে না, কেউ করতে পারে বলতে পারে না। আমরা এরকমই। তো আমাদেরকে চেষ্টা করতে হবে, জানতে জানাতে শিখতে চেষ্টা করতে হবে, যাতে করে আমরা শিখতে পারি, আমাদের যারা আমাদের সহকর্মী আছে তারা যাতে শিখতে পারে, সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যখন আপনি একটা কাজ আপনি নিজে করবেন, আপনি যদি আপনার সহকর্মীকে তা শিখিয়ে দেন, তাতে করে আপনারই লাভ হবে, আপনি লাভবান হবেন। কারণ আপনি যে কাজটি এতদিন একা করতেন সেটা এখন আপনি আপনার সহকর্মীকে দিয়েও করিয়ে নিতে পারবেন। এতে করে আপনি একটু বিশ্রাম নিতে পারবেন। তো আমাদের দ্বিতীয় কয়েলটি লাগানোর কাজ চলছে। আশরাফুল ভাই আসলে আমরা নতুন, তো এই জন্য আমাদের হয়তোবা বলতে বা আপনাদের ভিডিওতে নানা রকম সমস্যা হতে পারে। তো আপনারা আমাদেরকে একটু সাহায্য করবেন যাতে আমরা ধীরে ধীরে আমাদেরকে একটু ইমপ্রুভ করতে পারি, যাতে আমরা পরবর্তীতে কাজ করলে আমরা আমাদের সেই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে পারি, যেগুলো আপনারা আমাদেরকে বলবেন। আমাদের যেগুলো ল্যাগিং আছে আপনারা সেগুলো আমাদেরকে ধরাই দিলে আমরা পরবর্তী ভিডিওগুলোতে সেগুলো ইমপ্রুভ করে ভিডিও আপলোড করতে পারবো। আর হ্যাঁ দর্শক, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, কেননা আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা সামনের দিকে এগোতে পারবো না। তো আমাদের রিওয়াইন্ডিংয়ের কাজ এগিয়ে যাচ্ছে। দর্শক, এখানে একটা যেহেতু আমাদের এই 22 কিলোওয়াটের মোটরগুলো অনেক ওজনে অনেক ভারী হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা কি করব, দ্বিতীয় কয়েলটি ঢুকানোর সাথে ওখানে একসাথে তৃতীয় কয়েলটিও ঢুকিয়ে নেব, যাতে করে আমাদের মোটরের আর্মেচার বা মোটরটি বারবার ঘোরাতে না হয়। তো দর্শক, আসলে পরিচয় দেওয়ার মতো কিছু নাই এখানে। ক্যামেরার পিছনে আছে রফিকুল ইসলাম ভাই,
মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। ওনার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী, বিখ্যাত নোয়াখালী, যেখানে আপনারা সবাই জানেন। হ্যাঁ, নোয়াখালী অনেক বিখ্যাত একটি জায়গা, সেখানে ওনার বাসা। উনি আমাদের এখানে সিনিয়র ইলেকট্রিশিয়ান, মানে উনি এখানকার দায়িত্বে আছে, পুরা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট উনি দেখেন, যে কোনো ধরনের কাজ উনি করতে পারেন। তো দর্শক, আপনারা জানেন আসলে আমরা নতুন, তো এমনিতেই একটি যদি আমরা ভিডিও করি, সেটা এডিটিং, ভয়েস এবং নানা রকম কাজ করতে আসলে সময় লেগে যায়। আগে আপনাদেরকে আমি 2 দিন 3 দিন 4 দিন পর পর একটি করে ভিডিও দিতাম। আসলে সময় স্বল্পতা এবং অনেক কাজের চাপে এখন আসলে ওইভাবে সময় দিতে পারছি না। তবে আপনারা একটু সাপোর্ট করলে আমি চেষ্টা করব প্রত্যেক 2 দিন 3 দিন পর পর আপনাদেরকে নতুন নতুন জিনিস সম্পর্কে জানানোর। তো আপনারা যদি সাহায্য করেন, হেল্প করেন, আপনারা যদি সাপোর্ট করেন, তাহলে আমরা আমাদের কাজের গতিটা বেড়ে যাবে। হ্যাঁ, আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারবো। আশরাফুল ভাই নিয়মিত কাজ করে যাচ্ছেন। আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে আমাদের যে আশরাফুল ভাই আছে, উনি যখন কাজ করবে, ওনার শুধু একটাই চিন্তা থাকবে মাথায়, যে কিভাবে সুন্দরভাবে সাবলীলভাবে কাজটি করা যায়। উনি ওনার মতো সুন্দর করে কাজটি করে যাবেন। দেখতেই পাচ্ছেন, উনি ওনার সমস্ত মনোযোগ কাজের ভিতরে দিয়ে উনি কাজটির সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ধীরে ধীরে আমাদের সবগুলো কয়েল ঢুকানো শেষের দিকে প্রায়। মোহাম্মদ আলী ভাই, আসলে ওনাদের ভয়েস নাই, তো ওনাদেরকে আমরা মিউট করে রেখেছি। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে ওনারা কি বলছে কাজের সময়, এটা সেটা। আসলে আমরা নতুন, তো যার কারণে আমাদের এই ল্যাগিংগুলা। তো আমরা চেষ্টা করব সামনে ইমপ্রুভ করার, যাতে করে এ ধরনের কথাবার্তা বা এ ধরনের সিচুয়েশন আপনাদেরকে দেখতে না হয়। আমরা চেষ্টা করব। আপনারা পাশে থাকেন, আমরাও আপনাদের পাশে থাকবো সব সময়। আশরাফুল ভাই, উনি ওনার মনোযোগ দিয়ে কাজ করে যাচ্ছেন। তো এখন আমাদের শেষ পর্যায়ে কয়েল ভরা, একটা মাত্র কয়েল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এখন আপনাদের সামনে কথা বলছি। আগে যিনি কথা বলেছেন, উনি সময়ের অভাবে কথা আর বলতে পারলেন না, তাই আমরা সকলে আন্তরিকভাবে দুঃখিত। ফিনিশ কয়েল ভরা হচ্ছে। এই কয়েল শেষ হওয়ার পরে আমরা মোটরটাকে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে আমরা ওই ছাদটাকে আগে বেন্ডিং করবো আর কি। আপনারা দেখতে থাকেন। মোটামুটি শেষের দিকে এক সাইড ভরা হয়ে গেছে, অপর সাইড ভরা হলে আমরা ধাপে ধাপে কাজ এগিয়ে যাচ্ছে আমাদের মোটরের। আমাদের ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন যে এই জায়গাটায় ভুল হয়েছে। চেষ্টা করব আমরা নেক্সট টাইম ভিডিও করার সময় ওই ভুলগুলো শুধরিয়ে নিতে। কয়েল ভরা শেষ। এখন আমরা মোটরটাকে উল্টিয়ে নিব। যেহেতু এটা 30 HP মোটর,
তাই আস্তে আস্তে আমাদের কাজ এগিয়ে যাচ্ছে। বড় মোটরের কাজ ধীর গতিতে আমাদের কাজ এগিয়ে যাচ্ছে। মোহাম্মদ আশিফুল ভাই অত্যন্ত দক্ষতার সাথে উনি কাজটা করছেন। এই সাইড পেন্ডিং হয়ে গেলে আমরা কানেকশনে চলে যাব। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলিনি বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আলহামদুলিল্লাহ, আমাদের লোকগুলো অনেকটা এগিয়ে গেছে। চুলাচুলি কাজ ইনস্টলেশন উঠিয়ে নেওয়া হচ্ছে, তারপরে আমরা কানেকশনে চলে যাব। এখানে 6টা লোক বের হয়েছে, 3টা লোককে আমরা স্টার্ট করে নিব। প্রথম 3 কয়েলের 3টি মাথাকে আপনারা স্টার্ট করে নেবেন। আমরা এইভাবে করব। অথবা প্রথম কয়েলের লাস্টের যে 3টি মাথা আছে ওই 3টিকে আপনারা স্টার্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। তিন নাম্বার লোবের কাজ চলতেছে। কানেকশনটা আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, অবশ্যই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমার আগে যিনি বয়স দিয়েছেন ওনার সময় না থাকার কারণে অত্যন্ত দুঃখিত, আমরা আপনাদেরকে ওই বয়সটা আর শোনাতে পারলাম না। কানেকশনটা দেখে নেন আপনারা। এই যে মার্কিং হচ্ছে, যে 3টি এখন মার্কিং হবে ওই 3টাকে আপনারা স্টার্ট করতে পারবেন, অথবা যে 3টা মার্কিং ছাড়া আছে ওই 3টাকেও আপনারা স্টার্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এক, 2, 3, এই 3টা স্টার্ট হবে, অথবা ওই 3টাকেও আপনারা স্টার্ট করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আপনারা ভালোভাবে দেখেন। আসলে আমি তো ওই ভাইয়ের মতন ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত। মোহাম্মদ আলী ভাই রান দিচ্ছেন, সোল্ডারিং হচ্ছে এখন।
সোল্ডারিংয়ের পরে আমরা এটাকে ভালো করে বেন্ডিং করব। বেন্ডিং করার পরে আমরা এটাকে চেক করব আমাদের কানেকশন ঠিক আছে না। তো ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, একটি লাইক কিন্তু না দিয়ে যাবেন না। সোল্ডারিং করা শেষ, এখন আমরা বেন্ডিংয়ের জন্য প্রস্তুতি নিব। এটা হলো আর্মিসার, হলো 36 ওয়াটের আর্মিসার। এটা এখান থেকে আপনি যে কোনো তিনটাকে আপনি স্টার্ট করতে পারেন, সমস্যা নেই। যেহেতু এটা 3 ফেজ মোটর, হাই ভোল্টেজ 3 ফেজ হাই ভোল্টেজ ইন্ডাকশন মোটর। বেন্ডিং শেষ, আপনারা দেখছেন। এখন আমরা চেক করে আপনাদেরকে দেখাবো মোটরটা যে আমরা রিএন্ডিং করেছি, কানেকশন ঠিক আছে নাকি। তাই আশা করবো ভাই মোহাম্মদ আলী ভাই কাজে লাগিয়ে পড়েছে। এটি হলো কম্প্রেসর মোটর, 22 কিলোওয়াট মোটর। কম্প্রেসরে আমরা ইউজ করে থাকি এটাকে। ঠিক আছে, কাম করো ভাইয়া। হ্যাঁ, বুঝতে পেরেছি। তুমি কথা কইলে কি হইব? তোমার কথা তো আর এখানে শোনা যাবে না, তোমাকে মিউট করা হয়েছে ভাইয়া। তুমি কথা বললো কি না বললো কি, এখানে মিউট করা আছে। তোমার কথা কেউ শুনতে পারবে না যে। এখন আমরা স্টার ডেল্টা কানেকশন করতেছি। স্টার ডেল্টা চেক হবে, চেক হওয়ার পরে যদি ভালো হয় তাহলে আমরা এটাকে বার্নিশ করে নেব। এখানে 3টা, ওখানে 3টা সেপারেট করা আছে, আপনারা দেখতেছেন। স্টারে 3টা লাগানো হয়েছে। এখন ডেল্টা করব মিটারে চেক দিয়ে। মিটার ছাড়া তো আর ডেল্টা করা সম্ভব না। যদি আমরা আগে মার্কিং করে নিতাম তাহলে সম্ভব হতো। যেহেতু মার্কিং করেনি, তাই এটা কোনোভাবে সম্ভব না যে না দেখে ডেল্টা করব। মিটারটা অনেক গোলা, তাই বুঝতে অনেক সমস্যা হবে আপনাদের। এখন রানিং হবে, এই যে রানিং হয়ে গেছে। রান হয়ে গেছে, এই যে মানুষ হচ্ছে।
তার মানে আমাদের মোটরের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যদি ভিডিওটি আপনাদেরও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।